এটা হলো PTron Sonor 12 ওয়াট ওয়্যারলেস পার্টি স্পিকার। আর এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পেয়ে যাচ্ছেন PTron এবং মডেল নাম্বার পাচ্ছেন Sonor 12 ওয়াট ওয়্যারলেস পার্টি স্পিকার। এছাড়া স্পিকারটির বক্সে আপনারা পেয়ে যাবেন সমস্ত ইনফরমেশন, ডিটেলস এবং স্পেসিফিকেশন, যেগুলি আপনারা একবার চেক করে নিতে পারেন। এমআরপির কথা দিয়ে বলা যায় এই স্পিকারটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি মাত্র 1299 টাকা। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে এই স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা বা এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানার জন্য এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো প্যাকেটিংটা যথেষ্ট বেটার। প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। তো এটা একদম বক্সের প্রথমেই কিন্তু আপনারা পাবেন, নট ব্যাড, এটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির একটা হ্যাঙ্গিং লুপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিট্রনের এই স্পিকারটির সঙ্গে। একটি চার্জিং কেবিল, এটা নর্মাল 5 ভোল্টের ইউএসবি চার্জিং কেবিল। তো এটাকেও আমি রাখছি সাইডে। তো এরপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্পিকার। Here is a brand new PTron Sonor 12 ওয়াট ওয়্যারলেস পার্টি স্পিকার। বেশ কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পেয়ে যাবেন। তো স্পিকারটিকে আমি রাখছি সাইডে, দেখে নেব বক্সের মধ্যে আর কি আছে। তো বক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন PTron'ের কিছু ডকুমেন্টারি বা হচ্ছে ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা একটা বারকোড পেয়ে যাচ্ছেন। তো এটা স্ক্যান করলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস, স্পেসিফিকেশনস এবং ওয়ারেন্টি সবকিছু আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়া আপনারা পাচ্ছেন একটি এক্সটার্নাল অক্স কেবিল, আর এটা সম্পূর্ণই আপনারা পাবেন এফএম এর জন্য। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো এই স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন পিট্রনের লোগো। এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার 6 ওয়াট প্লাস 6 ওয়াটের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাবেন সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। এছাড়া স্পিকারটির একদম ফ্রন্টে পাচ্ছেন আপনারা একটি RGB LED লাইটের সেটআপ, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এছাড়া স্পিকারটির সঙ্গে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ এবং এর সঙ্গে পাচ্ছেন আপনারা আর একটি হ্যাঙ্গিং লুপ। তো এই দুটি হ্যাঙ্গিং লুপের জন্য কিন্তু স্পিকারটির অনেকটা পার্টি স্পিকারের মতো লুকস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 5টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি RGB LED লাইট সেটআপের বাটন। তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন একটি RGB LED লাইট সেটআপ। তো সেটার বাটনই কিন্তু আপনারা একদম স্পিকারটির টপে পেয়ে যাচ্ছেন। এছাড়া পাচ্ছেন আপনারা একটি মোড বাটন। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ মোড, অক্স মোড, FM মোড, তো বিভিন্ন মোড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। তো এরপর পাচ্ছেন আপনারা একটি ভলিউম মাইনাস বাটন। তো এই ভলিউম মাইনাস বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ করতে পারেন এবং মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা এই বাটনটির মাধ্যমে কিন্তু প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। এরপর পাচ্ছেন আপনারা একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির মিউজিককে প্লে এবং পজ করতে পারেন। এরপর পাচ্ছেন একটি ভলিউম প্লাস বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ করতে পারেন বা বাড়াতে পারেন এবং মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা এই বাটনটির মাধ্যমে কিন্তু নেক্সট ট্র্যাকে যেতে পারেন। স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন সমস্ত পোর্টসগুলি। তো একদম প্রথমে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। এরপর আপনারা পাচ্ছেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট। তো এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি অক্স পোর্ট এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি এক্সটার্নাল অ্যান্টেনা, যেটা FM এর সময় কিন্তু আপনাদের এই অ্যান্টেনাটি কাজে আসতে পারে। এরপর পাচ্ছেন আপনারা একটি TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারেন এবং পাচ্ছেন একটি চার্জিং LED ইন্ডিকেটর। এছাড়া স্পিকারটির লেফট সাইড এবং রাইট সাইডের ডিজাইনটা আপনারা অনেকটা এইরকম পেয়ে যাবেন। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন আপনারা ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। এছাড়া স্পিকারটি পাবেন আপনারা সম্পূর্ণ কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে এবং স্পিকারটি পার্টি স্পিকার হলেও কিন্তু যথেষ্ট পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু আমার যথেষ্টই বেটার বলে মনে হয়েছে। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। তো এই স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই স্পিকারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 12 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 12 ওয়াটের ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে আপনারা ওয়্যারলেস রেঞ্জ পাচ্ছেন 10 মিটারের সঙ্গে। ব্লুটুথ ভার্সন আপনারা স্পিকারটিতে পাবেন 5.0 সঙ্গে। এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন 78 mm ড্রাইভার সাইজের সঙ্গে। থাকছে কানেক্টিভিটি, অ্যাডভান্স ওয়্যারলেস ফিচার্স
স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 1200 mAh এর, অর্থাৎ 1200 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা পিট্রন সোনর এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। স্পিকারটির চার্জিং টাইমের কথা যদি বলা যায় তো 3 থেকে 3.5 ঘন্টা চার্জিং টাইম কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন নন স্টপ 12 আওয়ার্স, অর্থাৎ 12 ঘন্টা প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পিট্রন সোনর এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন 3.5 mm কেবিলের সঙ্গে, এছাড়া আপনারা পাচ্ছেন USB পোর্ট এবং পাচ্ছেন আপনারা মাইক্রো SD কার্ড স্লট। তো এরপর আমি স্পিকারটির পাওয়ার অন করছি, তো একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। তো পাওয়ার অন করার সাথে সাথে একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি LED লাইটের সেটআপ, যেটা কিন্তু স্পিকারটার একটা স্পেশাল ফিচার্স বলা যেতে পারে। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব, আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য, আর স্পিকারটিতে আপনারা পেয়ারিং স্পিড কিন্তু পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। এবং এখন আপনারা স্পিকারটিতে যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। সো লেটস প্লে। Slow, you can still go. Even when there's no hope, you can still go. I never ran, said no, man, I still go. Go, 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 go. তো এটা হলো পিট্রন সোনর 12 ওয়াট ওয়্যারলেস পার্টি স্পিকার। তো আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে চেক করেছি। তো আপনারা যদি স্পিকারটি ইনরুমে ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স এই স্পিকারটি থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি বাইরে অর্থাৎ আউটডোর স্পিকারটি ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স পিট্রন সোনর এই স্পিকারটি থেকে পেয়ে যাবেন। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, কিন্তু এই স্পিকারটি আমি আপনাদেরকে বলবো একটা অন্যরকম লেভেলের সাউন্ড এক্সপিরিয়েন্স এই স্পিকারটিতে পাবেন। জাস্ট ইমার্সিভ সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাবেন। এবং আপনারা যদি স্পিকারটিতে কোনো ডিজে সং বা রিমিক্স সং প্লে করেন তো সেই সঙ্গের প্রত্যেকটি বিটকে কিন্তু আপনারা অনুভব করতে পারবেন এই স্পিকারটির মাধ্যমে। তো আমি আপনাদেরকে বলছি আপনারা যদি 1300 টাকার মধ্যে এই স্পিকারটি পারচেস করেন তো আপনারা একদমই ঠকবেন না, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। এবং আমি আপনাদেরকে বলছি আপনারা এই স্পিকারটি পারচেস করতে পারেন। এছাড়া স্পিকারটির ডিজাইনের কথা যদি বলা যায় তো যথেষ্ট কম্প্যাক্ট একটা ডিজাইন এবং পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পেয়ে যাবেন। তো এই স্পিকারটি পার্টি স্পিকার হলেও এটা কিন্তু একদমই পোর্টেবল। তো আপনারা দেখছেন আমার কিন্তু একদম এক হাতের মধ্যে স্পিকারটি চলে আসছে। তো যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু পিট্রন সোনর এই স্পিকারটি থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করছি আপনারা যদি 1300 টাকা দিয়ে স্পিকারটি পারচেস করেন আমি আপনাদেরকে বলছি আপনারা একদমই ঠকবেন না, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি প্রোডাক্ট। তো স্পেশালি সাউন্ড কোয়ালিটিটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি স্পিকারটি ইউজ করেন তাহলে বুঝতে পারবেন এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা কতটা বেটার। তো যাই হোক আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।